চলে গেল। ওই তো উপরে টাইম উঠছে তো। রাস্তা দিকে তাকা, বিচ্ছিরি রাস্তা। ওয়াও, কি জায়গায় এসেছি ভাই। বর্ষাকালে আসতে হয়, গাড়ির চাকা ঘোরাবে না। এইটা তো আরো যেতে হবে, অনেক যেতে হবে, অনেক যেতে হবে। হ্যাঁ, এটা না, এটা না, এটা না, এটা নয়, অনেক যেতে হবে, অনেক যেতে হবে। বন্ধ করে দিচ্ছি, চালু করেছি। ওই দোকানে বিক্রি করছি।